हाई फ्रेंड्स वेलकम बैक टू माई यूट्यूब चैनल रनी एवियारी। तो आज के चले एसेছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ একটা ফার্ম ভিজিট করতে এসেছি। ককটেল রয়েছে, কিছু ককটেল পাখি সেলও রয়েছে আর লাভবার্ডও রয়েছে। চলুন ভিডিও শুরু করছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা লুটিনোর পেয়ার রয়েছে। ফিমেলটা ভেতরে ঢুকে বসে আছে, বাইরে যেটা রয়েছে ওটা মেল। তো আমি খাঁচার ভেতরে আর হাত ক্যামেরা নিয়ে যাচ্ছি না, তো বাইরে দিয়েই দেখাচ্ছি। এতেও একটা লুটিনোর পেয়ার রয়েছে, দুটোই হাঁড়ির ভেতরে রয়েছে, ডিমে তা দিচ্ছে, তো বেশি ডিস্টার্ব করব না। এখানে দেখতে পাচ্ছেন কিছু লুটিনোর বাচ্চা, ক্রিমিনোর বাচ্চা রয়েছে। তো এগুলো সেলের জন্য রাখা আছে। তো কন্ট্যাক্ট নাম্বার দাদার ভিডিও শেষে দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ককটেলের পেয়ার রয়েছে পালের ওপরে, দেখতে পাচ্ছেন বাচ্চা রয়েছে। এই নিচে এইটা বাচ্চা আর এই ধারের দুটো বাচ্চা, দুটো পাল বাচ্চা রয়েছে, একটা লুটিনো বাচ্চা রয়েছে। এখানে একটা ক্রিমিনো সিঙ্গেল পিস রয়েছে, এটাও সেল আছে। এখানে দেখতে পাচ্ছেন ফিশারের পেয়ার রয়েছে, এমন নেস্টিং করেছে দেখাতে পারছি না। তো ডিম নিয়ে বসে আছে দাদা যেমন বললো, দেখাচ্ছি দেখুন। নাড়ুটা জ্বালিয়ে তো দেখতে পাচ্ছেন দুটো ডিম নিয়ে বসে আছে। ঠিক আছে দাদা, ডিস্টার্ব করবো না, রেখে দিন। হ্যাঁ, এখানেও দেখতে পাচ্ছেন ফিশার রয়েছে। ফিশারে ওইটাই যাদের ডিম দেখলেন সেটাই পেয়ারটা। এখানেও ফিশারের বাচ্চা রয়েছে কটা সেলের জন্যে। এখানেও ফিশারই রয়েছে দেখতে পাচ্ছেন, আর ফিমেলটা মনে হয় ভেতরে রয়েছে, বেরিয়ে গেছে দেখতে পাচ্ছেন, এটা ফিমেল। এখানেও রয়েছে, এখানে ককটেল রয়েছে, ব্ল্যাকের সঙ্গে লুটিনোর পেয়ার রয়েছে। এগুলোর বাচ্চা বার করা হয়ে গেছে, এখন কিছু নেই হাঁড়িতে, রেস্টে রয়েছে একটু। এখানে দেখতে পাচ্ছেন এখানেও ফিশারের পেয়ার রয়েছে। দাদার কাছে বেশিরভাগটাই ফিশার লাভবারের ওপর দিয়ে রয়েছে, আর ককটেল অনেক রয়েছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, সব পাখি আপনাদের দেখাবো। প্রোগ্রেসও হয়েছে ককটেলের, দেখতে পাচ্ছেন ফিশারটা খুব ভালো পেয়ার রয়েছে। এটা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, দাদা যেমন বলছে, এই 7-8 দিন হয়েছে হাঁড়ি দিয়েছে এই পাখিগুলোকে। এখানেও ফিশারের পেয়ার রয়েছে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অল করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে সেই ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিও দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানেও দেখতে পাচ্ছেন ফিশারের পেয়ার রয়েছে, ফিশারের পেয়ার রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এটা গ্রিন ফিশার, ইয়েলো ফিশার রয়েছে পেয়ার। এখানে ককটেল রয়েছে এক পেয়ার, ব্ল্যাক রয়েছে, ডিম নিয়ে বসে আছে, প্রায় 6-7টার মতো ডিম দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কোবাল্ট মার্কসের পেয়ার রয়েছে লাভবার্ডের। এটার এখনও কোনো রেজাল্ট হয়নি, দাদা বলছে ব্রিডিং করছে, খুব তাড়াতাড়ি রেজাল্ট হবে। বক্সেও হাঁড়িতেও যাচ্ছে দেখতে পাচ্ছেন। এর নিচেও রয়েছে একটা ব্লু মার্কসের সঙ্গে কোবাল্ট মার্কসের পেয়ার রয়েছে। এটা ব্লু মার্কসটা মেল রয়েছে, কোবাল্ট মার্কসটা ফিমেল রয়েছে। এখানেও হাঁড়ির ভেতরে রয়েছে, দাঁড়ান দেখাচ্ছে এখানে কি রয়েছে। এখানে প্রোগ্রেস হয়েছে দাদা বললো, যেমনটা ডিম আছে দেখতে পাচ্ছেন, 3টে ডিম রয়েছে। আর এটা ক্রিমিনোর পেয়ার রয়েছে, ডিম দিয়েছে। এখানেও রয়েছে একটা কোবাল্টের পেয়ার, কোবাল্ট মার্কসের পেয়ার। এখানে রয়েছে হাঁড়ির ভেতর ঢুকে আছে। এখানে দেখতে পাচ্ছেন মম মার্কসের সঙ্গে ব্লু মার্কসের পেয়ার রয়েছে। ব্লু মার্কসটা হাঁড়ির ভেতরে ডিম দিয়েছে, তো তা দিচ্ছে, ডিস্টার্ব করব না। ওপরেও রয়েছে একটা ব্লু মার্কসের সঙ্গে মম মার্কসের পেয়ার। এটার এখনও কোনো রেজাল্ট হয়নি। এখানে যে কটা ককটেল আপনি দেখতে পাচ্ছেন, পাল, লুটিনো, ব্ল্যাক, ফন, সবই সেলের জন্যে। তো দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, দাদার কন্ট্যাক্ট নাম্বার ভিডিও শেষে দেওয়াও থাকবে। আর ডিসক্রিপশান বক্সেও দাদার নাম্বার দেওয়া রয়েছে, নাম্বার, লোকেশান সবই দেওয়া রয়েছে। ভিডিওটা দেখতে থাকুন।
ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন। আর দেখতে পাচ্ছেন এখানেও কিছু ককটেল রয়েছে, কালো ককটেল রয়েছে, ব্ল্যাক ককাটেল, এগুলোও সব সেলের জন্যই রাখা রয়েছে, সব সেলের জন্যই রয়েছে ককটেলগুলো। এখানে দেখতে পাচ্ছেন ককটেল রয়েছে, এই দেখুন এই সামনে যেটা বসে আছে মাথায় পালক হয়নি, আর জালে যেটা আটকে রয়েছে ওই দুটো বাচ্চা, আর ওপরেরটা পালটা হচ্ছে ফিমেল রয়েছে আর লুটিনোটা মেল রয়েছে, অ্যাডাল্ট পেয়ার, ওগুলো অ্যাডাল্ট ওটা। আর এখানে দেখতে পাচ্ছেন বাচ্চা হয়েছে, দুটো বাচ্চা রয়েছে আর দুটো ডিমও রয়েছে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন, ডিস্টার্ব করব না। পালের সঙ্গে লুটিনোর পেয়ার রয়েছে। এর নিচে দেখতে পাচ্ছেন ফনের সঙ্গে এর পেয়ার রয়েছে লুটিনো। এখানেও ডিম রয়েছে, 6টার মতো ডিম রয়েছে, এগুলো ফার্টাইল ডিম। আর এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের সঙ্গে ফনের পেয়ার রয়েছে, আর নিচে যে কালোটা ওটা বাচ্চা। সব বাচ্চা বার করে দিয়েছে, এটা একটু ছোট বলে দাদা এখনও রেখে দিয়েছে এদের সাথেই। আর দাদা কি খেতে দিয়েছে দেখতেই পাচ্ছেন, ছোলা রয়েছে, চিড়েকে ভেজানো ভিজিয়ে দিয়েছে, আর বরবটি রয়েছে, মাঝে মধ্যে অন্য সব শাক সবজিও দিয়ে থাকে, কলমি, পালং। আর দানার মধ্যে দিয়েছে এমনি আমরা যেটা বদ্রি পাখিকে দিই ওই দানাটা দিয়েছে। আর হচ্ছে মাঝে মধ্যে ক্যানারি দেয়, সানফ্লাওয়ার দেয়, দাদা মানে মিক্স করে না, আলাদা আলাদাভাবে দিয়ে থাকে। এখানেও দেখতে পাচ্ছেন এই সামনেরটা বাচ্চা রয়েছে ককটেলটা, আর ওইটা মেল রয়েছে ব্ল্যাকটা। একটা ডিম বাচ্চা থাকাকালীন হাঁড়ি বার করে রেস্টে রেখেছে, তাও ডিম দিয়ে দিয়েছে। তো এটা এখানে ফিমেল রয়েছে দেখতে পাচ্ছেন ফনটা। এখানে দেখতে পাচ্ছেন লুটিনোর সঙ্গে ব্ল্যাকের পেয়ার রয়েছে, এগুলো সব বাচ্চা বার করে নিয়েছে দাদা। তো এখানেও লুটিনোর সঙ্গে ব্ল্যাকের পেয়ার রয়েছে, এগুলো সব বাচ্চা আপনাদের যেগুলো প্রথমেই দেখেছি সেলের জন্যে, ওগুলো এদেরই বাচ্চা। আর এখানেও রয়েছে লুটিনোর সঙ্গে ব্ল্যাকের পেয়ার। আর ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করতে পারেন, বা কিছু জানার থাকলেও কমেন্ট করতে পারেন। এখানে পালের সঙ্গে ব্ল্যাকের পেয়ার রয়েছে। তো আপনারা ভাববেন যে এই ভয়েসটা তো আসল না, আমি মাইক নিয়ে গেছিলাম, মাইকটার প্রবলেমের জন্য আমি আবার এডিটিংয়ের সময় ভয়েস দিচ্ছি, তো কিছু মনে করবেন না যদি একটু ভুল ত্রুটি হয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের পেয়ার রয়েছে, ডিমের তা দিচ্ছে এখন। ঠিক আছে, ডিস্টার্ব করবো না, সরি ব্ল্যাক না, একটা ফন রয়েছে, একটা ব্ল্যাক রয়েছে, ঢুকে গেল দেখতে পাচ্ছেন, এই দেখুন ডিম রয়েছে। এই দেখুন এখানে ব্ল্যাকের পেয়ার রয়েছে, এগুলো সব রেস্টে রয়েছে। ওই সামনে যে আপনারা বাচ্চাগুলো দেখলেন এগুলো এদেরই সব পাখি, মানে বাচ্চা। আর এদিকে দেখতে পাচ্ছেন এখানেও বাচ্চা নিয়ে বসে আছে, কিন্তু দেখতে দিচ্ছে না, ফনের পেয়ার রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পালের সঙ্গে ব্ল্যাকের পেয়ার দেওয়া রয়েছে, এগুলোই সব ডিম নিয়ে বসে আছে। দেখাতে পাচ্ছি না, ডিম দেখতে পাচ্ছেন আশা করি, তখন ডিম দেখা যাচ্ছে, ডিম নিয়ে সব বসে আছে পাখিগুলো। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক পালের সঙ্গে এগুলো সব বাচ্চা বেরিয়েছে, এই তিনটে বাচ্চা এখনও বার করেনি, ফিড করাচ্ছে পেরেন্টসরা। এখানে দেখতে পাচ্ছেন লুটিনোর সঙ্গে ব্ল্যাকের পেয়ার রয়েছে, আর বাচ্চা ফুটেছে, ওই দেখুন দেখতে পাচ্ছেন আশা করি, 5টা ডিম রয়েছে, একটা বাচ্চা ফুটেছে। একটু এই দেখুন দেখিয়েছি আসে। এদিকে দেখতে পাচ্ছেন পাইডের সঙ্গে লুটিনোর পেয়ার রয়েছে, এখানেও ডিম রয়েছে, 5টার মতো ডিম রয়েছে, 5টা 6টা। দাদার সব হাঁড়িতেই 5টা 6টা করে ডিম, দাদার প্রোগ্রেস খুব ভালো ককটেলে। দাদার কাছে 30 পেয়ার মতো ককটেল রয়েছে, অ্যাডাল্ট পেয়ার। দেখতে পাচ্ছেন এখানে লুটিনোর পেয়ার রয়েছে একটা, এখানে বাচ্চা রয়েছে দেখতে পাচ্ছেন 3টে বাচ্চা রয়েছে, ব্ল্যাকের পেয়ার রয়েছে, ব্ল্যাক আর পালের 3টে বাচ্চা রয়েছে এখানে। চলুন দাদার সাথে একটু পরিচয় করে নিই। দাদার নাম হচ্ছে আশিস নস্কর, আশিস নস্কর। দাদার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9088062076, স্ক্রিনের ওপরে আপনারা দেখতেই পাচ্ছেন। আর দাদার লোকেশান চেঙ্গাইল, সাপুইপাড়া, গাবতলা, উলুবেরিয়া, হাওড়া। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অল করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে সেই ভিডিওর লিঙ্ক মানে নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আর আমি আরও একটা নতুন চ্যানেল খুলেছি ব্লগের নিয়ে, তো সেই চ্যানেলটাও আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। ডেসক্রিপশান বক্সে আমার চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ফার্স্টেই পিন করে, তো আপনারা আর কমেন্টেও পিন করে দেব, তো আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।